ফাইনালি গেছে আমাদের গেমের ভিতরে চলে এসেছে নতুন আপডেট এবং নতুন আপডেটে অ্যাড হয়ে গেছে নতুন মিশন মোড এবং নতুন মিশন মোডে অ্যাড হয়ে গেছে নতুন রোবট আর্মি। রোবট আর্মির সাথে সাথে অ্যাড হয়ে গেছে নতুন আর্মি জেট বিমান এবং আরো নতুন নতুন ফিচার এবং চিট কোড। আজকের ভিডিওটা হতে যাচ্ছে ধামাকাদার, তাই ভিডিওটা একটু মাত্র স্কিপ না করে সম্পূর্ণ দেখো। ভিডিওটা স্কিপ করলে তোমরা কিচ্ছু বুঝবে না। আমি বলছি ভিডিওতে এখন লাইক সাবস্ক্রাইব না করে থাকলে লাইক সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওটা সবার কাছে শেয়ার করে দাও। তো চলো বেশি বিভ্রান্ত না করে সোজা ভিডিও শুরু করা যাক। সর্বপ্রথম তোমরা গেমটা প্লে স্টোর থেকে আপডেট করে নেবা। আপডেট করার পর মিশন মোডে ক্লিক করবা। তারপর এখানে তিনটা মিশন মোড দেখতে যাচ্ছ, তো আবার একটা নতুন অ্যাড করছে 4 নাম্বার মিশন মোডে ক্লিক করবা। 4 নাম্বার মিশন মোডে ক্লিক করার সাথে সাথে গাইস তোমরা চলে আসবা নতুন মিশন মোডে এবং এখানে তোমরা অনেক কিছু দেখতে পাবা। যেমন তোমরা দেখতে পারবা আর্মি জেট বিমান, তারপর আর্মি রোবট, তারপর এগুলো তোমাদের কিন্তু ফায়ার করবে, মানে তোমাকে অ্যাটাক করবে, তোমাদের এদের থেকে ডিফেন্স করে থাকতে হবে। দেখুন এখানে কিন্তু রোবট আছে, এই রোবটটা কিন্তু তোমাকে ফায়ারও করতে পারে। দেখার সাথে সাথে আই দেখো আমাকেও কিন্তু ফায়ার করে দিছে, আমি এখান থেকে সিটকে পড়ে গেলাম। দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি সিটকে পড়ে গেলাম। এখন আবারও আমি গেমটাকে রিস্টার্ট করে দেবো মিশন মোডে ক্লিক করে। তো গাইস তোমরা এখনো গেমটাকে আপডেট না করে থাকলে আপডেট করো, নাইলে কিন্তু এই ফিচারটা তোমরা পাবা না। তো চলো এখন তোমরা কি করবা, আমি এখান থেকে ড্রেসটা চেঞ্জ করে আমি ওইটার কাছে যাওয়ার চেষ্টা করি। বাই সাব এই আপডেটটা কিন্তু অনেক সুন্দর করে দিছে এবং এখানে তোমরা যেই যাবা দেখতে পাবা তোমাকে এখানে কিন্তু ওরা ফায়ার করবে, মানে তোমাকে আগুনের গোলা মানে ফায়ার করবে, মানে যেখানে আমরা আয়রন ম্যানের যে পাওয়ারটা আছে এই দেখো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আয়রন ম্যানের যে ফায়ার মানে আগুনের গোলাটা আছে ওইটা কিন্তু আমাদেরকে ফায়ার করতে হবে। আমার এখন মেইন টার্গেট হবে কি, আমার মেইন টার্গেট হবে এইটার কাছে যাও। দেখতে পারবো আসলেও কি আমি দেখতে পারবো এখানে কি এটার ভিতরে কি আছে। ভাই দেখতে পাচ্ছি এখানে কিন্তু ওরা কিন্তু আগুনের সাহায্যে এ রে ভাই আবারও মাইরা দিছে, এটা কোনো কথা? ওরা যতবার আমাকে কি বলে ফায়ার করবে আমি ততবার আসবো। আমি আজকে দেখেই ছাড়বো এটার ভিতরে কি আছে বা এটার ভিতরে কি আর্মি হেলিকপ্টার আছে নাকি আদৌ অন্য কিছু আছে। বা এখান থেকে আমি একটা কাজ করি, আমি সর্বপ্রথম এখানে একটা মানে ওইটা করি, আমি এখানে আবারও সিলেক্ট করি মিশন মোড সিলেক্ট করার পর ভাই এখান থেকে আমি সুপারম্যানের মানে আয়রনম্যানটা নিয়ে নিই, সুপারম্যানটা নিয়ে নিই অ্যাডজাস্ট টুলে গিয়ে এখানে আমি PM11 ডায়াল করে সুপারম্যানটা অ্যাক্টিভ করে নিই। তারপর আমি আবারও গেমটাকে রিস্টোর করে দিই। ভাই রিস্টোর করলে সুপারম্যানের পাওয়ারটাই ওরা আমার সাথে পারবে না। তো গাইস দেখতে পাচ্ছ আমি কিন্তু সুপারম্যান অ্যাক্টিভ করে নিয়েছি এবং চলো গাইস এবার দেখা হবে। বাইরে ভাই এই দেখতে পাচ্ছ হেলিকপ্টার মানে সরি জেট বিমান কিন্তু উড়ে যাচ্ছে এবং দেখতে পাচ্ছ ভাই এই কিন্তু রোবট, ওই দেখো দেখো ওর মুখ থেকে আগুনের গোলাটা মানে ফায়ার হচ্ছে। আর দেখো এই আমার কিন্তু আবার একটা ফায়ার করে দিছে। ভাই রে ভাই ওই দেখো উপরে কিন্তু জেট বিমান উড়ে যাচ্ছে, তো এই দেখো আবার আটকে গেছে। ভাই এখানে একটা সমস্যা কি, তোমরা যদি এই আন্ডারগ্রাউন্ডের বাইরে যাও তাহলে কিন্তু তোমরা মানে তোমাদের ক্যারেক্টার কিন্তু মুভমেন্ট করাতে পারবে না। আমি আবারও করলাম কি, আমি আবারও গেমটাকে রিস্টার্ট করে দিলাম, কারণ ভাই আমি যদি ক্যারেক্টার মুভমেন্ট না করতে পারি তাহলে তোমাদের নতুন ফিচার কিভাবে বলবো। তো আমি আবারও গেমটাকে রিস্টার্ট করে দিলাম এবং চলো ভাই এবার তোমাদের সমস্ত কিছু দেখানো যাক। ভাই এখান থেকে জেট বিমান উড়ে যাচ্ছে, তারপর এখানে ভাই এই যে মোটা এইটার ভিতরে বাক্সটার ভিতরে কি আছে, আর এখানে কিন্তু ভাই লাইন লাইন ভাবে কিন্তু আমাকে অ্যাটাক করতেছে। দেখতে পাচ্ছ তোমরা এখানে কিন্তু ও ভাই সাপ দেখতে পাচ্ছ ওরা কিন্তু আমাকে সেই লেভেলের ফায়ার করতেছে। এই দেখো ও ভাই রে ভাই গাইস পুরো আমার মোবাইলটা হ্যাং করে ফেলছে ভাই, এত পরিমাণ ওরা ফায়ার করতেছে। তো গাইস তোমরা যদি আরো এইটার নতুন মানে ফিচার জানতে চাও এই নতুন আপডেট, তো তোমরা এখনই ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে দাও। নেক্সট ভিডিওতে দেখা হবে।